how is cut my line, I don't know, but I came again online. Hello, this is Sabana Islam. I am from Sabana's brand. I'm living in Brampton, Ontario, Canada. So actually I was on live, but how is cut my line, I don't know, but I came again online. হ্যাঁ, আমার লাইনটা কেটে গিয়েছিল। হ্যাঁ, আমি লাইভে ছিলাম। ওকে, এনজয় স্নো weekend today, no better, okay? Oh God. আম্মু, ফারিয়া, দেখতে পাচ্ছ ওটা? দেখা যাচ্ছে? ফারিয়া, দেখতে পাচ্ছ ওটা? হাই বলো তো। দেখা যাচ্ছে? আমার একদম মানে আমি কথা বলতে পারতেছি না, ঠান্ডা লাগছে। ঠান্ডা লাগছে তো আমি কথা বলতে পারতেছি না, কথাটা ভারী হয়ে গেছে। এই যে এই অবস্থা, আমাদের সবাই কাজে যাবে, অনেক মানুষজন, আজকে স্যাটারডে, অনেকেরই ছুটি, আবার আমার হাজব্যান্ডের কাজ আছে, খালুর কাজ আছে, তো গাড়ি বের হচ্ছে না, আমাদের সব বন্ধ হয়ে গেছে, গাড়ি বের করতে পারতেছি না গ্যারেজ থেকে। এই অবস্থা, অনেক বেশি স্নো হয়েছে। সো আমি লাইভে আসছি, আমি দেখানোর চেষ্টা করছি সবাইকে। আম্মু, তুমি হাই বলো, একটু হাই বলো আমাকে, যে দেখতে পাচ্ছি। দেখো কত ডিপ হয়ে গেছে, ছোট গাড়িতে উঠবে না রাস্তার মধ্যে, কতটা লেয়ার হয়েছে। অনেকের গাড়ি, যাদের 4টা 5টা গাড়ি, তো তারা তো বাইরে রাখে গাড়ি, হ্যাঁ, অনেকের গাড়ি 4টা 5টা, তো ভিতরে তো আমাদের গ্যারেজে 2টা গাড়ির স্পেস থাকে সাধারণত, হ্যাঁ, 2টা গাড়ির স্পেস থাকে। তো বাকি যাদের অনেক বেশি গাড়ি আর কি, তারা তো ইয়ে করে। আমাদেরও আছে, এগুলো তো মানে হেল্প হয় আর কি। গ্যারেজ থেকে কীভাবে মানুষ বের করবে, তাই না? গ্যারেজ থেকে গাড়ি কীভাবে বের করবে? মানে এক হাঁটুর উপরে হয়েছে স্নোটা, লেয়ারটা সারা রাত পড়ছে। কালকে আমি কাজে ছিলাম, 5:45, বিকাল 6টা থেকে শুরু হয়েছে স্নো, শুরু হয়েছে 6টা থেকে, তো সারা রাত পড়ছে, সারা রাতেই পড়ছে। এই দেখো, এই কীভাবে মানুষটা বের হবে এখান থেকে, ঘর থেকে, তাই না, গ্যারেজ থেকে। সেই অবস্থা। আমার হাজব্যান্ডের কাজ আছে, যায় নাই, এখনও যাইতে পারে নাই সে। আমি আমার বাসার সামনেই আছি। ফারিয়া,
একবার সে বলো বেটা হাই বলো। দেখতে পাচ্ছ আমার ইয়াটা ভালো কাজ করছে না। স্যাটারডে তো তো অনেকেই আছে বাসায় স্যাটারডে, আবার অনেকে স্যাটারডে সানডে উইকেন্ডেও অনেকের কাজ আছে। তো হাই, গুড মর্নিং। ইন্ডিয়া ইজ স্নো। ইন্ডিয়া ইজ স্নো। Thank God, Saturday, right? Saturday, Sunday is mostly people at home. So, so hard, so hard, so hard. Saturday, Sunday mostly people বাসায় আছে, হ্যাঁ। তো এই জন্য আর কি ওরা, এটা আমার বাসার সামনেই, কিন্তু আমার বাসার সামনে সেম স্ট্রিট, আমার বাসার পাশেই আর কি, আমার স্ট্রিটেই আর কি এই অবস্থা। তোমরা দেখতে পাচ্ছ? একবার বলো যে দেখতে পাচ্ছ সুন্দর করে। হ্যালো সবাই। হাজব্যান্ড চলে গেলে আমি শুরু করবো এখন প্লেন করা। আমি এখন রেডি করতেছি কারণ আমি একটু লাইভে আসছি। ছোট কার উঠবে না, বড় রাস্তায় উঠবে না। এই ছোট কার স্টাক হয়ে যাবে, যে কোনো ওখানে গিয়ে স্টাক হয়ে যাবে ছোট কারগুলো। দেখো কি অবস্থা, দেখছো? দেখছো এই যে এরকম আমাদেরও হয়েছে। এই মানুষ কীভাবে বের হবে? উইকেন্ডে কত কাজ থাকে মানুষের, বাইরে যেতে হয়। প্লিজ আমাকে সে বলো, হাই হ্যালো বলো, ভালো লাগবে যে দেখতে পাচ্ছি। হাই হ্যালো বলো। এই অবস্থা। তো অনেকেরই কাজ আছে, উইকেন্ডে থাকে কাজ, আবার অনেকেরই থাকে না, হ্যাঁ। এই অবস্থা। ইয়েস আপু, ভয়াবহ অবস্থা। মানে কি অবস্থা, আমার আমার ডে অফ আজকে, বাট আমার হাজব্যান্ড গাড়ি বের করতে পারতেছে না, গ্যারেজ থেকে বের হতে পারতেছে না। মানে আমার ড্রাইভওয়েতে এক এক হাঁটুর উপরে হয়েছে, এক হাঁটুর উপরে স্নো, বের করতে পারতেছে না। এটা আমার বাসার পাশে, হ্যাঁ, এটা আমার স্ট্রিটেই। আমি কথা বলতে পারতেছি না, আমার কথাগুলো ভারী হয়ে যাচ্ছে, আমার মানে ঠান্ডা লাগছে। তো এই অবস্থা, কি খারাপ অবস্থা। এগুলো স্নো ব্লোয়ার বলে, হ্যাঁ, এগুলো হেল্প করে অনেক। কি দিচ্ছে? দেখাও, খুব সুন্দর লাগছে কিন্তু, হ্যাঁ। দেখো, এনজয় করো। আমি এই জন্য আমি স্নো ক্লিন না করে আমি আগে বের হয়েছি, আমার ফোন নিয়ে আগে বের হয়েছি, কারণ এটা দৃশ্যটা একটা মানে আশ্চর্য, না তাই না? মানে হ্যাঁ, বাংলাদেশে তো আর স্নো হয় না, বিভিন্ন কান্ট্রিতে স্নো হয় না, যা যে কান্ট্রিগুলোতে স্নো হয় না তারা দেখে অনেকে অবাক হয়ে যাবে যে কি আসলে কোন দেশে আমরা থাকি, তাই না? তো আসলে আমরা তো 4 মাস সামার আমাদের এখানে থাকে, আর বাকি সব দিন তো উইন্টারেই বেশি থাকে, তাই না? তো -30, -40, -45 এরকমই থাকে। বাট এভাবেই আর কি আমাদের লাইফ, এখানকার লাইফ আর কি, ক্যানাডিয়ান লাইফ। এভাবে আমরা, কাজ তো আর বন্ধ নাই, হ্যাঁ, কাজ তো আর
ইয়া নাই, সবাই কাজ আছে, উইকেন্ডে কাজ করে অনেকে, অনেকের উইকেন্ডে কাজ আছে। আজকে যেমন উইকেন্ড, আজকে স্যাটারডে আমার ছুটি, বাট আমার হাজব্যান্ডের কাজ আছে। তো এখানে তো শিফটের শেষ নাই, অনেকে উইকেন্ডে কাজ করে, অনেকে রাতে করে, অনেকে ডেতে করে, অনেকে আফটারনুনে করে। আসতেছে সব গাড়ির ছেলে পেলে সবগুলো বুঝতে পারছে ওরা যে আমি লাইভে আছি। ভালো এখানকার আমি যে এরিয়াতে থাকি এটা ব্রাম্পটন এরিয়া, অনেক ভালো, সবাই অনেক ভালো। এখানকার মানুষ মানে এত হেল্পফুল, অনেক ভালো সবাই। সবাই সবাইকে হেল্প করে, ভালো সবাই। এই অবস্থা আমার, ঠান্ডা লেগে একদম আমি কাঁপতেছি, আমার ঠোঁট ভারী হয়ে গেছে, আমি কথা বলতে পারছি না। যে আমি ক্যামেরার মাধ্যমে যদি এটাকে ধরে না রাখি, এটা আর হয়তো বা এ বছরের জন্য আজকে লাস্ট হয়তো বা স্টম, কারণ মার্চ মাস শুরু হয়ে গেছে। তো এই মাসটাই হয়তো বা আরও 2-1 দিন পড়তে পারে, বাট আরও স্নো স্টর্ম না হওয়ারই কথা। মার্চ মাসে সাধারণত মানে ঠান্ডাটা কমে যায়, স্নো পড়ে না, খুব মানে রেয়ার আর কি, খুব কম পড়ে। আসলে আমার ইয়াটা অত ভালো না, আমার ফোনের ক্যামেরাটা, আইফোনের কিন্তু ভালো না, আইফোনে কিন্তু ছবি ভালো আসে না, ক্যামেরা ভালো না আইফোনের, ছবি ভালো আসে না। তো আমার ইয়াটা অত ভালো ক্লিয়ার হয় না আমার ভিডিওটা, বাট দেখতে যা সুন্দর লাগতেছে, অসাধারণ লাগতেছে। ও আমাকে জিজ্ঞেস করতেছে, আমার নেইবর, ও হচ্ছে ফ্রম জামাইকা, আমাকে বলতেছে তুমি ব্যাকহোমে যাবা, ব্যাকহোমে ফিরে যাও। আমি যাবো না, আই লাভ কানাডা। বলছে ব্যাকহোমে ফিরে যাও তুমি। এই যে আমার বাসা, এটা এই যে সামনেই আমার বাসা, দেখছো কত লেয়ার হয়েছে। মানে আমার পা তো, আমি সকালবেলা বের হয়েছি, আমি ক্যামেরা নিয়ে বের হয়েছি, আমার তো পা ঢুকে গেছে একদম হাঁটু পর্যন্ত ঢুকে গেছে আমার পা। সো থ্যাংক গড যে আজকে উইকেন্ড। ঘুম থেকে উঠে দেখি যে 4-5টা গাড়ি আমার বাসার সামনে আটকে গেছে, বের হইতে পারতেছে না। ছোটো গাড়ি উঠবে না তো, এই রাস্তায় উঠবে না, রাস্তা তো এখনই ক্লিন হবে না, রাস্তা অনেক লেটে ক্লিন হয়, সিটি ক্লিন করবে রাস্তা। তো আমাদের ড্রাইভওয়ে তো ক্লিন করে আমাদের বের হইতে হয়, কাজে যাইতে হয়। দেখছো কত লেয়ার হয়েছে। ও মাই গুডনেস, এটাতে কীভাবে ছোটো গাড়ি আসবে, এই রাস্তার মধ্যে তো আর গাড়ি চলতে পারবে না। গুড মর্নিং, এনজয় স্নো, এনজয়। আমি এখন শুরু করব স্নো ক্লিন। আমার হাজব্যান্ড, মাই হাজব্যান্ড ওকে, মাই হাজব্যান্ড, আমার হাজব্যান্ড চলে গেছে কাজে। সো কোনো মতেই রাস্তাটা একটু এটা আমার বাসা, এটা এক সাইডটা করে ও চলে গেল, বের হইতে পারছে, বড় গাড়ি নিয়ে গেছে মনে হয়। তো যাই হোক, এই আর কি, ও বের হয়েছে। কত গাড়ি এখন এখানে স্টাক হবে, সারাদিনে দেখার মজা হবে, কারণ এই রাস্তায় উঠতে পারবে না, আমার রাস্তার বাসার সামনে এক কোমর হয়ে গেছে, যেতে পারবে না এখানে, ছোটো গাড়ি যাইতে, ওই যে রাস্তার ওই যে গাড়ি আটকে গেছে, আটকে আছে।
সো আমার ট্যানেন্ট, এটা আমার ট্যানেন্ট আমাকে হেল্প করছে। ও হ্যাঁ, ওকে। থ্যাংক ইউ ফর ওয়াচিং। আমি কোনো ক্লিন না করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করা শুরু করেছি, লাইভে আসছি। এটা আমার বাসা, হ্যাঁ এটা আমার বাসা। তো আমার হাজব্যান্ড কিছুতেই বের হতে পারছিল না, গাড়ি ড্রাইভওয়ে একটা মানে এক কোমর স্নো ছিল, যে সাফ করে ও ক্লিন করে দিয়ে তারপরে গেল। আমার বাসার সামনে আমার নেইবাররা সব ক্লিন করছে এখানে। তো আজকে উইকেন্ড জন্য সবাই বাসায়। আমার স্ট্রিটে কোনো গাড়ি ঢুকতে পারবে না, এখানে 4-5টা গাড়ি লাগে ছিল। এই এই ইসের মধ্যে উঠতেই পারবে না, ছোট গাড়ি এই লেয়ারে উঠতেই পারবে না, কোনো গাড়ি উঠতে পারবে না এখানে। এই আমার যে এই ঘূর্ণিটা যে আছে না, এখানে সব গাড়ি আমার আটকে থাকে। ঘুম থেকে উঠে দেখি 4-5টা গাড়ি আটকে আছে এখানে। অনেক লেয়ার, অনেক ইয়া হয়েছে। সো থ্যাংক গড যে আজকে উইকেন্ড, অনেকেই বাসায় আছে। আমার হাজব্যান্ড কেবলই গেল কাজে। অনেকের উইকেন্ডে অফ থাকে, অনেকের কাজ থাকে, এই অবস্থা। সো এরা এখনো ঘুমাচ্ছে, এরা এখনো উঠে নাই ঘুম থেকে। They are sleeping, still sleeping. Because maybe everybody's day off day. So এই আর কি। তো থ্যাংক গড যে আমার আজকে অফ আছে, ডে অফ। সো আমি এখন ক্লিন শুরু করব। বাকিটা ক্লিন করতে হবে আমাকে। আমার হাজব্যান্ড এক সাইড করে চলে গেল কাজে। সো উইকেন্ড তো সব মানুষ ঘুমাচ্ছে। উইকেন্ডে কত প্রোগ্রাম থাকে, আজকে কত প্রোগ্রাম ছিল আমার, যে এদিকে যাব ওদিকে যাব। তো কী অবস্থা, এই মেইন স্ট্রিটের রোডগুলো, যে আমি দাঁড়ায় আছি এই রোডটা, আমাদের স্ট্রিটের রোডগুলো এরা দেরি করে ক্লিন। সিটি করবে আর কি, বাট ওরা লেটে। আগে মেইন রোডগুলো ওরা ক্লিন করে, মেইন রোডগুলো রাতারাতি ক্লিন করে দেয়। স্নো পড়তে আছে, ওরা সমানে সল্ট দিতেছে আর হচ্ছে ক্লিন করতেছে। মানে ওই যে যারা ক্লিন করে ওই গাড়িতেই আবার সল্টও আছে, মানে স্নোটা ক্লিন করে নিয়ে যাচ্ছে, আবার পিছনে আবার সল্টও ওরা ছিটাই দিয়ে যায়। হ্যাঁ, তো এখানে তো আমাদের বাসার সামনেই তো গাড়ি সব পড়ে থাকে। হ্যাঁ, তার বাসার সামনেই রাখি, দামি দামি গাড়ি সব বাইরেও থাকে। হ্যাঁ, গ্যারেজে স্পেস থাকে দুইটা গাড়ির স্পেস থাকে। সো বাকি অনেকের তো অনেক বাচ্চা কাচ্চা সব বড় হয়ে গেছে, সবার পার্সোনাল গাড়ি আছে ছেলে মেয়েদের। তো এরকম করে বাইরেই রেখে দেয়, কোনো অসুবিধা নেই, চুরি হয় না, কখনো গাড়ি চুরি হয় না। 2টার বেশি হলে ওরা বাইরেই রাখে। এই যে অনেক গাড়ি বাইরে আছে। আমার আসলে
ক্যামেরাটা অত বেশি ভালো না, বাট দেখতে যা আমি অনেক মজা পাচ্ছি আর কি। অনেক বেশি ঠান্ডা না, বাট তারপরও আমার কথাগুলো ভারী হয়ে গেছে ঠান্ডার জন্য। এই যে দেখো এই মানুষটা কীভাবে বের হবে, তাই না? এই অবস্থা, কতটা ডিপ হয়েছে। আমার মনে হচ্ছে যে কাজটা সব বন্ধ করে দেওয়া উচিত ছিল আজকে। মানুষ কিভাবে যাবে কাজে? এই যে কত লেয়ার হয়েছে। 4টা 5টা করে গাড়ি কোথায় রাখবে? ড্রাইভওয়েতে রাখছে সব। আমি অনেক আনন্দ ফিল করছি, মানে দেখতেছি, ভিডিও করতেছি, অনেক আনন্দ ফিল করছি। বাট আমি জানি না আমি ভিডিও আমার কেমন দেখতে দেখা যাচ্ছে ক্লিয়ার, আমি জানি না। আমার ভিডিও ক্যামেরা অত ভালো না, আইফোনের ভিডিও ছবি এগুলো ভালো হয় না, ভালো আসে না। তো এই অবস্থা। আমি শেয়ার করতে চাচ্ছি তোমাদেরকে। ঠান্ডাটা একটু কমছে মনে হচ্ছে। Okay, enjoy snow, enjoy snow. I'm alive, I'm also enjoying. See my neighbor. So hard, so hard. Oh God, কিভাবে বের হবে গাড়িটা? হাই, দেখো কি অবস্থা। Oh God, how much deep sea. They can come out. See, so much. God. আমাদের আজকে কাজকর্ম সব বন্ধ করে দেওয়া উচিত ছিল, আমার তো তাই মনে হচ্ছে। আমি তো অসম্ভব, আমি তো কাজে যেতামই না। আমার কাজের দিন হলে আর না, মাথা খারাপ। অবশ্য মেইন রাস্তায় উঠলে রাস্তা ক্লিন থাকে, মেইন রাস্তায় ক্লিন করে দেয় ওরা। আমি আসলে ঘুম থেকে উঠেই, মানে বিছানা থেকে নেমেই, মানে ওই অবস্থায় আমি শুধু জ্যাকেটটা পরছি, জ্যাকেটটা পরে মাফলার দিয়ে আমি আমার মাথাটা ঢেকে নিয়ে বের হয়ে গেছি, আর হাত মোজা পরেছি। তাই আমি আসলে ক্যামেরাটা আমি সামনে নিতে পারছি না, আমি রেডি না, আসলে রেডি হতে সময় পাই নাই। তো এই অবস্থা। এটা হচ্ছে মেইন রাস্তা, যাই হোক, এটা একটা বড় রাস্তা, বাট ভিতরের রাস্তাটা ওরা অনেক ইয়া করে। সি, এটা রাস্তা, এটা মনে হয় ক্লিন করে দিয়ে গেছে। হ্যাঁ, এটা করছে। এটা হচ্ছে একটা বড় রাস্তা। এটা হচ্ছে কি ফান ফরেস্ট, মনে হয় ফান ফরেস্ট, ফান ফরেস্ট রোড। এটা একটা বড় রোড, মানে এটা তো বাস চলবে,
বাস চলে তো, তো বাস যেহেতু চলে তো ওই জন্য আর কি ক্লিন করে গিয়েছে। তো মেইন রাস্তাগুলো ওরা তাড়াতাড়ি ক্লিন করে দেয়, বাট আমার ভিতরের স্ট্রিটের ইয়েগুলা এটা একটু লেটে দেয়। যেহেতু এখানে বাস চলে, বাস তো আর আমাদের কাজকর্ম তো আর ইয়ে থাকে না, তাই না? বাস তো চলবে। তো এই অবস্থা। ইউজড হয়ে গেছি আমি। কানাডায় আমি আজকে 23 বছর থেকে আছি। মানে এই এক হাঁটু সুনোর মধ্যেও গাড়ি চালাই আমি, ইউজড ইউজড আর কি। রাস্তার মধ্যে অনেক সময় কাজ থেকে যখন বের হই, তখন বের হয়ে দেখি যে এক হাঁটু সুনো, তখন তো আর আমার হাজবেন্ড গিয়ে আর আমার হবে না, আমাকে তো বাসায় আসতে হবে। এরকম মুহূর্ত হয়েছে আমার, যে ছিল যে কাজ থেকে বের হবো, এক হাঁটু সুনো, আসতে পারতেছি না বাসায়। তো এই কি অবস্থা। সবচেয়ে আমার ভয় লাগে কোনটা, সবচেয়ে বেশি হচ্ছে আমার ইয়ে, ওই আহ, ওই যে আইস হয়ে ফ্রিজিং, উড়ে বাবার এটা ডেঞ্জারাস। ফ্রিজিং রেটটা হয় আর কি আমাদের, ফ্রিজিং রেট উড়ে বৃষ্টি পড়তে সঙ্গে সঙ্গে আইস হয়ে যায়। এই ফ্রিজিং রেনের মধ্যে গাড়ি চালানো কি যে মুশকিল, একেবারে আমার অনেক কি বলবো, অনেক ডেঞ্জারাস ফিল। আমি ওটাকে ভয় পাই, ফ্রিজিং রেনের কথা শুনলেই আমার আর কি অবস্থা হয়ে যায়। আমাদের উইন্টার, স্পেশাল উইন্টার টায়ার আছে আমার গাড়িতে, আমি লাগাই নিয়েছি। তো আর কিছু সিজনাল মানে উইন্টার সামার বোথ ইয়া করা আছে টায়ারগুলো, স্পেশাল ফর উইন্টার জন্য কিছু টায়ার আছে। তারপরও তারপরও তো স্লিপ করে, তারপরও অনেক মানে মানে গাড়ি চালাইতে হয়। তেমন ইয়ে না, ইন্ডিকেটার থাকলেও ইয়ে হয় আর কি, স্লিপ করে, অ্যাক্সিডেন্ট হয় না। তো মোস্ট পিপলের লাগানো আছে, বাট তারপরে তো অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো আই হোপ অনেক কিছুই দেখা পেরেছি, আমার লাইফটা শেয়ার করেছি তোমাদের সাথে। আশা করি এনজয় করবা ভিডিওটা, ভালো লাগলে শেয়ার করবা, না প্রবলেম, ভালো লাগে কারো শেয়ার করবা। হ্যাঁ, এই সিন, এই মুহূর্তগুলো তো আর সবাই দেখতে পায় না, হ্যাঁ, সিনগুলো তো আর কেউ দেখতে পায় না, যে আমাদের শুধু জানে যে তুষার হয়, তুষার এটুকু জানে, স্নো হয় জানে। বাট তোমরা ভালো লাগলে আমার ভিডিও শেয়ার করবা, কোনো অসুবিধা, বন্ধু বান্ধবদের সাথে ওকে শেয়ার, ভালো লাগবে আমার। আই হোপ তোমার কিছুটা দেখাতে লাইফটা, এটাই এমন ঠান্ডার দেশে থাকে, এটা আমাদের কিছুই না। আরো অনেক আমরা এসেছি, বাট এটা আমরা অবাক হয়ে আজকে এই জন্য। হ্যাঁ, এবার উইন্টারটা খুব লেটে শুরু হয়েছে আর ঠান্ডাটা ছিল, বাট হঠাৎ মানে রাতে এত
স্নো স্টর্ম এটা আমরা কল্পনা করতে পারি নাই হঠাৎ করে স্নো খুব পড়েছে এবার খুব কম পড়ে কিন্তু কালকে যে হঠাৎ করে এত বড় স্টর্ম হবে এটা মানে কল্পনা করতে পারিনি আসলে কয়টা বাজে? আচ্ছা এখন মনে হয় 9টা বাজে এখানে সকাল 9টা বাজে হ্যাঁ সব এখনো ঘুমাচ্ছে সব ঘুমাচ্ছে বাড়ির সামনেই লাগানো আমাকে আমার হাজব্যান্ড কিছুটা করে দিয়েছে ক্লিন করে দিয়েছে আমাদের পাশে নেইবররা আমার মেয়ে কাজে গেল আমার মেয়ের কাজে পার্ট টাইম উইকেন্ডে স্যাটারডে সানডে কেউ কাজে enjoying enjoying no I know see তা নিয়ে বের হয়েছে ক্লাস তো অনেক বসে bye bye guys thank you for watching like video I'm Sabana living in Brampton Ontario Canada so I like to China I hope you enjoy video so there আর কোথায় রাখা তোমাদের তেমন অনেক সুন্দর রাখা এই যে আমার এখন বারান্দার করে দিচ্ছে ডোরের মধ্যে এদিকটা সব করছে এইভাবে থাকে না আমি ফেলবো rest rest have a rest do okay take some আমার তো ভাড়া থাকে করতেছে so by জিনিসটা you being with you so না অবস্থা খুবই হাত লাগে খুবই না ইয়ে থেকে
মানুষ করতে পারে আছে আছে হাজবেন্ড মধ্যে হয়ে বেশি বাবা